কবি আজকাল ভোরবেলা উঠে বাগবাজারের গঙ্গার ঘাটে যায়, পাশে বা হাতের মতো স্ত্রী। কবির সারা শরীরে সার সার পিনিস, সালতি নৌকো, লঞ্চের সুশ্ল চিটি, সমুদ্রগামী জাহাজের শুগ্নভীর ডাক, অথচ পিত্তপ্রধান পায়ের পাতা সিঁড়ির প্রথম ধাপে পেতে সে চুপচাপ বসে থাকে। আর সমস্ত গঙ্গা যখন একটি আভ্রমি প্রণতা নারী হয়ে তার রোগা পা ছুঁয়ে প্রণাম করে, রাগী বাবার মতো সে গোড়ালি সরিয়ে নেয়। সে জানে তার রাজজাগা পিঠে বর্ষা হয়ে বিঁধে আছে নিখাকি কলকাতার নিঃশ্বাস কাজল। মদার রূপর গদের ভেতর আকণ্ঠ ঢুকে আছে মরা পুরানো কলের চিমনি, যুবচারণকের থেতলানো অহংকার, ওপারে বেলুর মঠ দেখা যায়। কবির পাশে শারদমণির মতো বসে থাকে কবির স্ত্রী। কবির চোখের সামনে প্রতিদিন গলায় কলসি বেঁধে গঙ্গায় ঝাঁপিয়ে পড়ে বারুইপুর হরিণাবি ভাটোপাড়া জলে মিশে একাকার। জোড়াসাঁকো হার কাটা, বাজে বলি বাদ্য, বানফোড়ার বাজনা, জয় জোকার ডবকা, দক্ষিণ থেকে হাজা মজা উত্তরে উড়ে আসে কালো নোটের বান্ডিল, কাগজের নৌকো, স্ফুরিত পরিসংখ্যান, অল ক্লিয়ারের বিপ বিজ্ঞাপন, আর কাশিমিত্তির নিমতলা রতনবাবুর ঘাটে ঘাটে শেষবারের মতো হাওয়ায় হাওয়ায় ঢুকুরে ওঠে ভূপেন হাজারিকা। গঙ্গা আমার মা, গঙ্গা আমার মা।